আমাদের দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয় অনুষঙ্গ হচ্ছে ফ্রিজ। আমার মতো যারা কর্মব্যস্ত তাদের কিন্তু খাবার সংরক্ষণে অনেক টেনশনে থাকতে হয়। খাবার সংরক্ষণে যেন ভোগান্তিতে পড়তে না হয়, তাই আমি ঘরে এনেছি 40 বছর ধরে দেশের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স পণ্য বাজারজাতকারী প্রতিষ্ঠান র্যাংস ইলেকট্রনিক্স লিমিটেডের র্যাংস ফ্রিজ। আর এটা ঘরে থাকায় আমি একেবারে নিশ্চিন্ত। বর্তমানে সিলেটের হাইটেক পার্কে র্যাংস ইলেকট্রনিক্স লিমিটেডের নবনির্মিত ফ্যাক্টরিতে ইউরোপিয়ান প্রযুক্তিতে উৎপাদিত হচ্ছে র্যাংস ফ্রিজ। এটা শুধু খাবারই সংরক্ষণ করে না, এর আউটলুক এবং ডিজাইন আমার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। বাজারে এত ফ্রিজ থাকতে আমি কেন আমার ঘরে এনেছি র্যাংস ফ্রিজ, সেটাই বলবো আপনাদের। প্রথমেই বলি এর ধারণ ক্ষমতা এবং বিদ্যুৎ সাশ্রয়ী গুণাগুণ সম্পর্কে। এতে রয়েছে বিগ ফ্রিজার স্পেস, অটোমেটেড টেম্পারেচার কন্ট্রোল এবং সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী ব্যবস্থার কারণে দৈনন্দিন জীবনে র্যাংস ফ্রিজ এনে দিয়েছে অনেক বেশি স্বাচ্ছন্দ্য এবং সেই সাথে এটা খুবই ব্যবহার বান্ধব। এছাড়া 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি আমার জীবনে এনে দিয়েছে অনেক বেশি মানসিক নিশ্চয়তা। র্যাংস ফ্রিজ পরিবেশ বান্ধব, এটি R600A গ্যাসে চলে, যা শুধু ওজোন স্তরই রক্ষা করে না, একই সাথে বিদ্যুৎ সাশ্রয়ের ভূমিকা রাখে। এর হাই ডেন্সিটি ফোমিং সিস্টেম এবং সেই সাথে ফাস্ট কুলিং প্রযুক্তি খাবার খুব দ্রুত ঠান্ডা করে এবং সেই সঙ্গে দীর্ঘক্ষণ সতেজ রাখে। এছাড়া এর এন্টি ফাঙ্গাল গ্যাসকেট আর সেই সঙ্গে ন্যানো হেলথ কেয়ার প্রযুক্তির কারণে খাবারের সংরক্ষণ স্বাস্থ্যসম্মত হয়, যেটা শিশু এবং বয়স্কদের জন্য খুবই উপযোগী। শুধু তাই নয়, র্যাংস ফ্রিজে ব্যবহৃত হয়েছে প্যাটার্ন ট্রেড এইজলেস এলিগেন্ট গ্লাস ডিজাইন, যা যে কোনো আধুনিক রান্নাঘরের সাথে অনায়াসেই মানিয়ে যায়। এছাড়া স্ক্র্যাচ প্রুফ এবং টেম্পার্ড গ্লাস ব্যবহারের ফলে এটা যেমন টেকসই আর দীর্ঘদিন পর্যন্ত ব্যবহারের ফলেও এর সৌন্দর্য একেবারেই নষ্ট হয় না। তাই আমার মতো আপনিও র্যাংস ফ্রিজ ব্যবহার করতে চাইলে যোগাযোগ করুন আপনার নিকটস্থ র্যাংস ইলেকট্রনিক্সের SONY-RANGS-এর শোরুমে, অথবা ঘরে বসে SONY-RANGS-এর যে কোনো পণ্য অর্ডার করতে ভিজিট করুন shop.rangs.com.bd-তে। তাই বেছে নিন খাবার সংরক্ষণে নিরাপদ সঙ্গী র্যাংস ফ্রিজ, আর থাকুন আমার মতো নিশ্চিন্তে।